So anti-hyper flash LED turn signals. Put some left দাও. Nice. Put some right দাও, bro. Very good. And bro, what about reverse? Nice. আমরা এখন এটা ইনস্টলেশন করব. So let's go. Assalamualaikum and welcome back to Affan Sadat. আমি থাকি ক্যানাডা টরন্টোতে, বাট আমার মন থাকে সবসময় বাংলাদেশে। আমি আজকে যেটা দেখাবো, ইটস এ টিউটোরিয়াল হাউ টু ইনস্টল দোজ এলইডি লাইটস অ্যান্ড অলসো দ্য রিভার্স লাইট। ইটস প্রিটি মাচ ভেরি ইজি অ্যান্ড অনেক সিম্পল। স্পেশালি হন্ডা সিভিক 10 জেনগুলোতে রিয়ার এই টেল লাইটগুলো খোলা আর উপর এগুলো খোলা একদমই ইজি। আপনারা দেখতেই পাচ্ছেন ডান পাশে যেটা চলছে এটা হচ্ছে গিয়ে এলইডি টেল লাইট। 7440 হচ্ছে বাল্ব কোড, আর বামেটা হচ্ছে রেগুলার একটা হ্যালোজেন লাইট। বেসিক্যালি ফ্যাক্টরি থেকে ঠিক এভাবেই আসে। সো টু ইনস্টল দিস, বেসিক্যালি এখানে যে হুডের যে ল্যাচটা, এখানে একটা সুইচ আছে এই যে হুড খোলার, এটা মানে প্রেস করবেন অ্যান্ড লুক এট দিস। জাস্ট এখানেই দুইটা কিন্তু স্ক্রু আছে, এই ফার্স্ট স্ক্রু অ্যান্ড সেকেন্ড স্ক্রু, ফিলিপ স্ক্রু ড্রাইভার্স যেটাকে আমরা বলি। সো আমি হিয়ার্স মাই স্ক্রু অ্যান্ড আমি যদি একটু দেখাই, ইটস লাইক প্রিটি স্ট্রেট ফরওয়ার্ড। সেদিক থেকে আমি খুলবো, আর ভিতরে কয়েকটা ক্লিপ আছে। ক্লিপগুলো যদি আমি টান দিই, সাথে সাথে কিন্তু টেল লাইটটা পুরোটাই কিন্তু বের হয়ে আসবে। সো অ্যাজ অলওয়েজ জাপানিজ গাড়িগুলোতে কাজ করেও মজা এবং খুবই কুইক সবগুলো কাজ করে ফেলা যায়। এলইডি বাল্বগুলো আমি আপনাকে দেখাবো। Here we go. Basically this is what you do to get a more modern look on this 10 Gen Civics. I know সবাই এলইডি অনেক পছন্দ করে। স্ক্রুগুলো আমি ঠিক এই জায়গায় রাখলাম অ্যান্ড যেটা করতে হবে খুব মাইল্ডভাবে, যে এদিক দিয়ে কিন্তু দেখেন অলরেডি লুজ হয়ে আসছে। সো এই জায়গাটা একটু টাইট থাকবে। সো একটু হালকা ফ্ল্যাপ, এই যে দেখে আমি টান দিয়েছি আর পুরো জিনিসটাই কিন্তু চলে আসছে খুলে। আচ্ছা, সো এটা হচ্ছে সিগন্যাল লাইট, সিগন্যাল বাল্ব হচ্ছে এটা, আর এটা হচ্ছে রিভার্স লাইট। সো আই উইল জাস্ট রোটেট ইট, টেক আউট দ্য বাল্ব, অনেক গরম, অ্যান্ড দেন রিপ্লেস ইট উইথ দিস এলইডি। এটা কিন্তু 7440 বাল্ব। সো অ্যান্ড এটার মধ্যে অ্যান্টি রেজিস্টর আছে। অ্যান্ড আপনি যদি মনে করেন এটা লাগালে কি হাইপার ফ্ল্যাশ করবে, নো, ইটস নট গোনা হাইপার ফ্ল্যাশ। আপনি যখন কিনবেন অবশ্যই কেনার টাইমে বলবেন দ্যাট আপনি যেটা চান ওটা হচ্ছে যেটা অ্যান্টি রেজিস্টর, মানে হচ্ছে যেটা হচ্ছে মানে অ্যান্টি হাইপার ফ্ল্যাশ করা। তো এটা আমি এখানে রাখলাম অ্যান্ড হিয়ার ইজ দ্য নিউ এলইডি বাল্ব। এইভাবে করে প্লাগ ইন করলাম, খুবই কিন্তু বেসিক। অ্যান্ড দেন জাস্ট লাইক অ্যাজ অলওয়েজ, সামার টাইমে অনেক বিজ দেখবেন আশেপাশে যদি ক্যানাডাতে থাকেন। You just need to align with the perfect housing. এই যে আমি এখন এটা টেল লাইটটা, এই যে এখানে দুইটা ক্লিপ আছে, ওই ক্লিপগুলো আমার ম্যাচ করতে হবে। অ্যান্ড দেন যখনই এরকম মানে এই ক্লিকটা শুনবেন, দ্যাটস দ্য টাইম দ্যাট ইউ নো দ্যাট দ্য টেল লাইটস হ্যাজ বিন ইন দ্য কারেক্ট স্পট। অ্যান্ড আমি জাস্ট স্ক্রু ইন করে দিলাম আবার। প্রিটি মাচ স্ট্রেট ফরওয়ার্ড। অনেকে জানি দোকানে যাবে, দোকানে গিয়ে মানে দে উইল লাইক whoever will do it, maybe he or she will charge it, but it's just pretty straightforward. অবশ্যই এটা একটু টাইট করে ধরে রাখবেন, নাহলে টেল লাইটে একটু হালকা গ্যাপ থাকবে। and time to put this back to where it belongs. আমার ছোটোখাটো একটা টুল বক্স, এটা আমার অল টাইম গাড়িতেই থাকে। আগের লাইটগুলো দে উইল গো ব্যাক to the regular poly bag, and let's see how it looks now. That's it. দুইটাই এখন টেল লাইট, দোনোটাই এলইডি, মোর মডার্ন লুক। আমি যদি এখন রিভার্স গিয়ারটাও যদি এখন আমি দিই, and it is what it is. Oh, look at that. দুইটা হোয়াইট কালার সিগন্যাল লাইটস। আর সিভিকের কিন্তু এটাও ফ্রম ফ্যাক্টরি এলইডি লাইট আসে, লাইসেন্স প্লেটের যে বাল্বগুলো। বাট লুক অ্যাট দ্যাট, দিস জাস্ট লুকস সো মিন্ট।
ইট লুকস মেন্ট, ইট রিয়েলি লুকস মেন্ট, আই মিন দ্য ওয়ে ইট ইজ। আর আরেকটা যেটা বলতেছিলাম এটা হচ্ছে সিগন্যাল লাইটগুলো কিন্তু হাইপার ফ্ল্যাশ করবে না, এই জন্য আমি সেপারেটলি দিয়ে দেখাচ্ছি। I mean, it's not going quick, but look at this. So they are not hyper flashing. Make sure আপনারা যখনই কিনবেন ওইটা যাতে অ্যান্টি রেজিস্টার থাকে। And yeah, so this was a quick tutorial of how to change the bulbs on your 10th gen Honda Civic. Assalamualaikum, সবাই ভালো থাকবেন and আমার জন্য অবশ্যই দোয়া করবেন।